হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল দ্য বার্ডসাটে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন আগে যে প্রোগ্রেসটা দেখিয়েছিলাম ওখানে পাখির ওখানে যাব, আর পাখির ওখানে গিয়ে যে নতুন যে পাখিগুলো হয়েছে সেগুলোর এখন কতটা বড় হলো কি হলো, আর উপরের পাখিটা বলেছিলাম ডিম পারবে, সেই পাখিটার প্রোগ্রেসটা একবার চেক করে নেবো। দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমার সেট আপে। ছোটো যে সেট আপটা আছে সেই সেট আপে চলে এসেছি। এখানে কোনো হেড সেট আপ, এখানে বদ্রি পাখিগুলোও দেখবো। বদ্রি পাখি কিছুদিন আগে মনে হলো যেন কিছু একটা হয়েছে, সেটা একবার দেখে নেবো, চেক করে নেবো তোমাদের সামনে। পাখিগুলো দিকে চলে গেলাম, বক্সটা দেখে নিই একবার। বাহ, বদ্রি পাখি এখানেও কিন্তু তিনটে বাচ্চা আছে। এইটা পেরেন্টস, এদের কিন্তু বাচ্চাটা হয়েছে ওখানে বদ্রি পাখির। আপনাদের একটু দেখি, ভালোই ফিডিং করিয়েছে। চলুন এবার তাহলে অন্য ঘরটা দেখা যাক, পুনরের ঘরগুলোর কি প্রোগ্রেস হয়েছে দেখি। এইটায় কিন্তু আমরা আগের দিনই বক্স দিয়েছি, এই পাখিটার কিন্তু আগের দিনই বক্স দিয়েছি। এদের বক্সটা চেক করবো না, কারণ আমি জানি এদের কোনো প্রোগ্রেস এখনও পর্যন্ত আসেনি। পাখিটা খুব ভালো পেয়ার। এবার চলে যাই এই ঘরটাতে, দেখি এই ঘরে কোনো প্রোগ্রেস আছে কি না। এই ঘরেই বাচ্চাগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেই বাচ্চাগুলো দেখবো এখন কি হয়েছে। এবার টোকা মেরে নেবো যাতে ওরা লাফালাফি না করে। বাহ, কি দারুণ প্রোগ্রেস! বাচ্চাগুলো কিন্তু চারটে বাচ্চা কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। ওদের মা কিন্তু ভেতরে আছে। ঠিক আছে, আর ওদের ডিস্টার্ব করবো না, থাক। আর ওদের ডিস্টার্ব করবো না, আমি বক্সটা দিয়ে দিচ্ছি। বক্সটা আমি দিয়ে দিলাম। এরপরে এই ওপরে একটা পেয়ার আছে আমার, এই পেয়ারটা কিন্তু আমার পুরনো পেয়ার। এই পেয়ারটা আমার পুরনো পেয়ার। এই পেয়ারটার কি রেজাল্ট আমি একটু দেখি। ওইটা পেয়ারটা, কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন। বক্সটা এবার দেখে নেবো, বক্সে কি রেজাল্ট কিছু হয়েছে কি না। আগের দিন বলেছিলাম ডিম পারতে পারে। ওয়াও, শুধু লে করে দিয়েছে এখানে, 5টা ডিম কিন্তু লে করে দিয়েছে। ঠিক আছে, এই পেয়ারটাকে ডিস্টার্ব করবো না, দেখে নিন ফিমেলটাকে। এটা কিন্তু ফিমেল। ঠিক আছে, আমি এটা দিয়ে দেবো, আর ডিস্টার্ব করবো না ওদের।